হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এক্সপার্টেক ইঞ্জিনিয়ারিং থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আমরা নতুন আরেকটা প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। যেই প্রোডাক্টটা হচ্ছে আমাদের এইচডিএমআই টু বিজি অ্যাডাপ্টার, যেটাকে আমরা চিনি এইচডিএমআই টু বিজি কনভার্টার নামে। তো আসলে এইটা মূলত আমরা কখন ব্যবহার করব, কেন ব্যবহার করব, এই বিষয়টা শেয়ার করব। এটার প্রাইস কত টাকা হবে, এটা কিভাবে অর্ডার করবেন, এই বিষয়গুলো আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাহলে আমি প্রথমে বলবো যে এটা মূলত হচ্ছে যে আমরা কোথায় ব্যবহার করি, কেন ব্যবহার করি, এই বিষয়টা। এটা মূলত আমরা ব্যবহার করি হচ্ছে যে আমি একটা পিসি কিনলাম, পিসি কেনার পরে দেখলাম যে আমার পিসিতে এইচডিএমআই আছে কিন্তু বিজিএ নাই, আমার মনিটর বিজিএ। তখন আমাকে একটা কনভার্টার ব্যবহার করতে হয়। যে কনভার্টারটা আমি আমার পিসিতে লাগাবো হচ্ছে যে এই অংশটা আমরা পিসিতে দেবো এইচডিএমআইটা, এবং মনিটরের যে বিজিএ আসে এটার ভিতরে ঢুকবে। তার মানে হচ্ছে যে আমরা এইটা কনভার্টার, এটার নাম হচ্ছে কনভার্টার, এইচডিএমআই টু বিজিএ কনভার্টার। তো আমরা এটা ব্যবহার করব কেন, যদি ইন কেস আমাদের এইচডিএমআই থাকে কিন্তু বিজিএ না থাকে, আমাদের লাগবে বিজিএ সংযোগ, তখন আমরা ব্যবহার করব। এটা ব্যবহার করব। যদি কোনো পিসিতে এইচডিএমআই থাকে কিন্তু আমাদের মনিটরে বিজিএ আছে, তখনই আমাদেরকে এই কনভার্টারটা ব্যবহার করতে হবে। আমরা প্রথমে এক পাশে হচ্ছে যে আমাদের যেই পিসি আছে, ওই পিসিতে হচ্ছে যে আমরা এটা ইন করব। দেন আমরা মনিটরের যে বিজি আছে, এই মনিটরের বিজি এটার সাথে সংযোগ করব। এক কথা এটা হচ্ছে একটা কনভার্টার। কি কনভার্টার? এইচডিএমআই টু বিজিএ কনভার্টার। আসলে এটার প্রাইসটা কেমন, এটার কোয়ালিটিটা সম্পর্কে যদি আপনাদেরকে আমি একটু বলার চেষ্টা করি, তাহলে হয়তো আপনারা একটু সহজে বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই ভালো কোয়ালিটির, কিন্তু চাইনিজ প্রোডাক্ট। আমরা জানি আইটির ম্যাক্সিমাম প্রোডাক্টে চাইনিজ প্রোডাক্ট, তবে চাইনিজের প্রোডাক্ট হলেও কোয়ালিটিটা মোটামুটি অনেক ভালো কোয়ালিটি। আমরা এদিকে দেখতেছি সবুজ দেওয়া আছে। তো এটার প্রাইসটা কত টাকা? এটার প্রাইসটা হচ্ছে মূলত আপনারা যদি আমাদের অনলাইন শপ থেকে নেন, আমাদের অনলাইন যে কোনো সাইট থেকে নেন, আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক পেজ, অথবা আমাদের যেই দারাজ আছে, অথবা আমাদের ওয়েবসাইট আছে, যে দিক থেকে নেন আপনারা এটার প্রাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 290 টাকা দিয়ে। 290 টাকায় আমাদের কাছে এটা আপনারা পাবেন। খুব ভালো একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে যে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এগুলো আমরা ব্যবহার করি। তো এটা আমি বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করলাম। কেন? আমরা চেষ্টা করি সর্বোচ্চ প্রাইস দিয়ে অনলাইনে সেল করার জন্য। এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। আর প্রোডাক্টটা যখন দারাজ বা অনলাইন থেকে প্রোডাক্টটা কিনবেন, কেনার আগে অবশ্যই কোয়ালিটিটা দেখে কিনবেন। একই প্রোডাক্ট কিন্তু আপনার কোয়ালিটির উপর প্রাইসটা ভেরি করে, এই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন। আর যেহেতু দারাজে রিটার্ন দেওয়ার সিস্টেম আছে, সেক্ষেত্রে আপনি নষ্ট বা সেকেন্ড হ্যান্ড কোনো জিনিস বিক্রি করার কোনো সুযোগে থাকে না। তো আপনারা এই প্রোডাক্টটা আমার কাছ থেকে চাইলে নিতে পারেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে, যেহেতু আমাদের অনলাইন শপ, সর্বোচ্চ প্রাইস আপনাদেরকে দেওয়ার জন্য। তাহলে 290 টাকায় আপনারা আমাদের এটা দারাজ থেকে পাবেন। চাইলে আমাদের ইউটিউব, আমাদের হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে আমাদের পেজ, অথবা আমাদের যেই ওয়েবসাইট আছে ওদিক থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।